শীতের সিজনে আমার বাসায় এই রেসিপিটা একটু বেশিই রান্না হয়। অন্য সময়ও রান্না করি বছরের অন্য টাইমেই, কিন্তু শীতের সিজনে এই স্যুপটা যখন গরম গরম পরোটার সাথে আমি সার্ভ করি, খেতে যে কী মজা লাগে, মানে অন্য লেভেলের একটা টেস্ট চলে আসে। বিয়ের পরে ফার্স্ট টাইম ঢাকায় এসে সাকিব আমাকে এই স্যুপটা খাইয়েছিল, হোটেল স্টাইল, বাংলাদেশি হোটেল স্টাইল চিকেন স্যুপ। এটা খাওয়ার পর লিটারালি আমি এটার জাস্ট প্রেমে পড়ে গেছি। তো আজকে আমার ভিউয়ার্সদের সাথে এই হোটেল স্টাইল চিকেন স্যুপ রেসিপিটা শেয়ার করব একদম সহজ করে, কারণ অ্যাজ ইউ অল নো হৃদয় ফেরদৌস খান চ্যানেল মানেই সহজ রেসিপি। এখানে আমি প্রায় 800 গ্রামের মতো চিকেন নিয়েছি। এটা হচ্ছে দেশি চিকেন বা পাকিস্তানি চিকেন, যে যেটা বলেন না কেন। আমি হাড় সহ তারপরে গলা এগুলো কিন্তু নিয়ে নিয়েছি, এগুলো বাদ দিইনি। আর এগুলো নিলে এই রেসিপিটা কিন্তু একটু বেশি মজা হয়, হোটেলেও তাই ব্যবহার করে, আমি সেই জন্য নিয়ে নিয়েছি। আর রেগুলার পিস করেই কিন্তু চিকেনগুলো কেটে নেবেন। এখন একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ আমি কুকিং অয়েল নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচের মতো বাটার অ্যাড করে দিলাম। 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি, তার সাথে আরও কতগুলো স্পাইস অ্যাড করছি। দারচিনি দিয়ে দিলাম, সাথে হচ্ছে সাদা এলাচ আমি এখানে ব্যবহার করেছি। আরও লাগছে হচ্ছে এটা কি বলে, লং। লং দিয়েছি আমি 4টা। তার সাথে কালো গোলমরিচ আস্ত কতগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু একটু খুব সুন্দরভাবে ভেজে নিব। এই ধরেন 30 সেকেন্ডের মতো নাইস একটা অ্যারোমা বেরোলে তখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। এখানে প্রায় 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা আমি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে আর 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা বাড়িয়েও দিতে পারেন। তো যাই হোক, পেঁয়াজ বাটা একটু কিছু সময় ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, তার মানে 2টা মিলিয়ে আদা এবং রসুন বাটা মিলিয়ে 2 চামচ আমি ব্যবহার করেছি। জিরা গুঁড়া 1/2 চামচ, ধনিয়া গুঁড়া 1/2 চামচ, আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হচ্ছে 1/2 চামচ। আমি আস্ত গোলমরিচও ব্যবহার করছি, আবার গুঁড়াটাও কিন্তু ব্যবহার করেছি। তো কিছু সময় ভেজে নিয়ে তারপরে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে কিছু সময় ভেজে নিব। যখন একটু চিকেনটা সাদা কালার চলে আসবে তখন লবণ দিয়ে দিলাম 1 চামচ, আর কতগুলো কাঁচা মরিচ, 4টা কাঁচা মরিচ আমি ব্যবহার করেছি, মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি যাতে করে ঝালটা বেরোয়। এই রেসিপির জন্য এখন একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করব, সেটা হচ্ছে পাউরুটি। এখানে আমি 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি, ব্রাউন কালারগুলো বাদ দিয়ে আমি সাদা অংশটা নিয়ে নিয়েছি। আপনারা এখানে 3টা স্লাইস পাউরুটি ব্যবহার করবেন, কারণ আমার 2 পিস পাউরুটি হলেও পিসগুলো একটু মোটা মোটা ছিল, তো এই কারণে পরিমাণে 3 পিসের মতোই হয়েছে আসলে। যাই হোক, এখানে 1 কাপ পানি দিয়ে আমি পাউরুটি আর পানি খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তারপরে সেই মিশ্রণটা আমি এই যে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এখন চিকেন সহ এই মিশ্রণটা আমি কিছু সময় কষিয়ে নিব, এই ধরেন 1 থেকে 2 মিনিটের মতো। তারপর আমি আবার ওই বাটি ধুয়ে পানিটা অ্যাড করে দিলাম, প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে চিকেনে কিন্তু বলক উঠে আসছে, আর এভাবেই কিন্তু চিকেনটা আমি সিদ্ধ করে নিব। মিডিয়াম আছে চিকেনটা আমি রান্না করে নিয়েছি। আচ্ছা, কোন পর্যায়ে বুঝবেন আপনার চিকেনটা একদম মানে সিদ্ধ হয়ে গেছে, ডান হয়ে গেছে? এই যে দেখতে পাচ্ছেন গ্রেভিগুলা চিকেনের গায়ে গায়ে লেগে গেছে, তখন আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তরল দুধ। আর এই দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল, তো দিয়ে আমি জাস্ট ওয়েট করব এখন খুব সুন্দরভাবে বলক ওঠা পর্যন্ত। তো বলক উঠতে থাক, আমি এখানে আরেকটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা হচ্ছে টক দই। 1 টেবিল চামচ টক দই খুব ভালোভাবে ফেটে নিলাম, তার মধ্যে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম, এবং তার সাথে 1 টেবিল চামচ আমি ব্যবহার করেছি গুঁড়া দুধ। এইভাবে করলে এই চিকেন স্যুপের টেস্টটা যে কি মজা হয়! তবে আমার কাছে মনে হয় টক দই প্রথমে ব্যবহার করার চেয়ে যদি লাস্টে এভাবে ব্যবহার করা হয় তাহলে এই চিকেন স্যুপের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর এভাবে টক দই পানি দিয়ে ফেটে নিয়ে একটু গুঁড়া দুধ দিয়ে দিলে টক দই ফাটবে না, কিছুই হবে না। চুলা থেকে নামানোর আগে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফর ফ্লেভার, আর 1 টেবিল চামচের মতো বাটার ব্যবহার করছি, তবে আপনার চাইলে এখানে ঘিও দিতে পারেন। ঢাকনা দিয়ে আমি 15 মিনিটের মতো চুলার মিডিয়াম আঁচে রেখেছিলাম, আর এখন ঢাকনা খুলে আলহামদুলিল্লাহ আমার চিকেন স্যুপ কিন্তু একবারে রেডি। ও আরেকটা কথা, অনেকে এখানে নারকেল বাটাটা ব্যবহার করে বা নারকেলের দুধ ব্যবহার করে, তবে পার্সোনালি আমার কাছে এই স্যুপে নারকেল বাটাটা পছন্দ না, এই জন্য আমি ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে করতে পারেন। এই স্যুপটা সকালে নাস্তার জন্য বানালে একটু বেশি করেই বানাই, কারণ যদি বেঁচে যায় তাহলে আপনাদের দুলাভাই আবার রাতে সেটা দিয়ে ডিনারও কমপ্লিট করে ফেলে, বুঝেন অবস্থা। সো ইনাফ ফর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।